আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওতে লাইক দেন এবং আমার ভিডিওটি শেয়ার করে আমার সাথে আছেন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে গুগুকে কী খাবার খাওয়ালে দ্রুত ডিম দিবে। আমরা আমাদের শখের খামারের পাখিকে যদি ঘন ঘন ওষুধ খাওয়াই তাহলে এটা পাখির জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়, কারণ পাখির জন্য কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। সব ওষুধ হলো পোলট্রি ওষুধ বা মানুষের ওষুধ। ওই ওষুধগুলোর পাওয়ার অনেক বেশি থাকে, তাই ওই ওষুধ পাখিকে খাওয়ালে উপকারের চেয়ে ক্ষতি হয় বেশি। তাই আজকে আমি এমন কিছু প্রাকৃতিক জিনিসের নাম বলবো যেগুলো খাওয়ালে আপনার পাখি দ্রুত ডিম দিবে। প্রথমে যা খাওয়াবেন, সমুদ্রের ফেনা বা ক্যাটল ফিশ বন। এটা কিভাবে খাওয়াবেন? ক্যাটল ফিশ বন গুঁড়ো করবেন বা খাওয়ার মতো ছোটো ছোটো পিস করে নেবেন। খাঁচায় দিয়ে রাখবেন বা খাঁচায় ঝুলিয়েও রাখতে পারেন। পাখি নিজে খেয়ে নেবে। এটা আপনি প্রতিদিন খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। 2 নাম্বার, সূর্যমুখী ফুলের বিচি। সূর্যমুখী ফুলের বিচি গুগুকে খাওয়ালে দ্রুত ডিম বাচ্চা করে। গুগু পাখির জন্য যে সিড মিক্সটা আপনি তৈরি করবেন তার মধ্যে অবশ্যই 5% থেকে 10% সূর্যমুখী ফুলের বিচি মিক্স করবেন। এতে করে আপনি অনেক উপকার পাবেন। 3 নাম্বার, রসুন। রসুন কিভাবে খাওয়াবেন? পাখিকে মাসে 5 দিন রসুন খাওয়াবেন। প্রতিদিন 1 কোয়া করে 5 দিন রসুন খাওয়াবেন মাসে। 1 কোয়া করে 5 দিন 5 কোয়া দেশি যে রসুন আছে তার ছোটো যে কোয়া হয় সেখান থেকে ছোটো একটা কোয়া একটা গুগুকে খাওয়াবেন। দিনের যে কোনো বেলাতে মাসে 5 দিন খাওয়াবেন। এটা পাখির ব্রিডিং বাড়িয়ে দিবে এবং পাখির অ্যাক্টিভিটি অনেক ভালো রাখবে। মানে পাখি হিটে আসতে খুব হেল্পফুল হলো রসুন। তাছাড়াও রসুন গুগু পাখির ঠান্ডা দূর করে, এটা অত্যন্ত উপকারী। ভেষজ রসুন খাওয়ালে পাখি অসুস্থ হবে না, সহজে ডিম বাচ্চা করবে। 4, ডিমের খোসা। ডিমের খোসা ভালো করে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে একেবারে ছোটো ছোটো পিস করে নেবেন যেন পাখির খেতে সমস্যা না হয়। ডিমের খোসা সিড মিক্স এর সাথে দিয়ে খাওয়াতে পারেন। সিড মিক্স মানে আপনার যে খাবারটা আপনি পাখিকে প্রতিদিন দিয়ে থাকেন সে খাবারের সাথে আপনি ডিমের খোসাটাও মিক্স করে খাওয়াতে পারেন। আবার ইটের গুঁড়া বা পোড়ামাটি, যেটা ছোটো ছোটো গ্রিট বলা হয়, সেই গ্রিটের সাথেও ডিমের খোসাকে ছোটো ছোটো পিস করে মিক্স করে পাখিকে খেতে দিতে পারেন। এতে পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। 5 নম্বর হচ্ছে চীনা। তারপর সিড মিক্সে মিনিমাম 50% চীনা নিতে হবে। যদি আপনার পাখি থেকে নিয়মিত ডিম বাচ্চা নিতে চান তাহলে চীনা অবশ্যই খাওয়াতে হবে। চীনা গুগু পাখির পছন্দের খাবার, তাই চীনা বেশি খায়। শুধু গম দিলে পাখি কম খায়, তাই পাখি শুকিয়ে পাতলা হয়ে যায় আর ডিম বাচ্চা কম করে। তাই আপনি গম ভুট্টা ভাঙ্গার সাথে চীনাটা অবশ্যই রাখতে পারেন, তাতে আপনার পাখি ভালো ডিম বাচ্চা করবে। 6 নাম্বার, গ্রিট। আপনার পাখিকে গ্রিট দিবেন নিয়মিত। এতে পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং দ্রুত ডিম বাচ্চা করে। গ্রিট কিভাবে তৈরি করবেন এবং কিভাবে খাওয়াবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 7 নাম্বার, সরিষা। বাচ্চা ফুটানোর পর মিনিমাম 15 দিন সরিষা খেতে দিবেন। এতে করে বাচ্চার গ্রোথ ভালো হয়। বাচ্চা তাড়াতাড়ি বড় হলে মা বাবা আবার ডিম বাচ্চা করার জন্য রেডি হয়ে যায়। এবার হলো 8 নাম্বার,
গরমের সিজনে ধান কীভাবে খাওয়াবেন? গরমে ধান খাওয়ালে পাখির শরীরের চর্বি কাটবে এবং এদের ব্রিডিং প্রসেস বাড়িয়ে দিবে। কারণ পাখির পেটে যদি চর্বি থাকে ওই ক্ষেত্রে পাখি ডিম বাচ্চা করে না। ধান খেলে চর্বি কেটে গেলে তারা দ্রুত ডিম বাচ্চা করে। 9 নাম্বার হচ্ছে নিম পাতা। নিম পাতা কীভাবে খাওয়াবেন? প্রতি মাসে 5 দিন নিম পাতার বড়ি খাওয়ানোর চেষ্টা করবেন। গাছের থেকে অরিজিনাল নিম পাতা এনে পেস্ট করে ছোটো ছোটো ট্যাবলেটের মতো বড়ি করে রোদে শুকিয়ে রেখে দিবেন। ওইখান থেকে মাসে 5 দিন একটা করে বড়ি একটা পাখিকে খাওয়াবেন। এতে কৃমির সমস্যা থাকবে না। পাখির কৃমি হলে ডিম বাচ্চা করে না, তাই নিম পাতার বড়ি খাওয়ালে কৃমির উপশম থাকবে না এবং দ্রুত ডিম বাচ্চা করবে। সর্বশেষ এবং 10 নাম্বার হচ্ছে খাঁচার ট্রে নিয়মিত পরিষ্কার করা। খাঁচার ট্রে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এতে করে পাখি সুস্থ থাকবে। পাখিকে সুস্থ রাখতে হলে এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পাখি সুস্থ থাকলে এবং পাখিকে সুস্থ রাখতে পারলে পাখি থেকে ডিম বাচ্চা আশা করতে পারবেন। পাখি সুস্থ থাকলে ডিম বাচ্চা ঠিকভাবে করবে ইনশাআল্লাহ। আশা করছি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ঘুঘু পাখি লালন পালনে টিপসগুলো শেয়ার করতে পেরেছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার পেজের ফলোয়ার হয়ে আমার সাথেই থাকুন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভিডিওগুলো কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর আপনি কমেন্ট করতে পারেন কোন টপিকের উপর ভিডিও চান। আমি চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানিয়ে আপলোড দিতে। আমি পাখি পালন করছি পর্যন্ত আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যা আমি শিখেছি আমি চেষ্টা করব তা থেকে সঠিক পরামর্শ আপনাদেরকে দিতে। আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবারও চলে আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। স্টে উইথ আস, লিভ লাভ অ্যান্ড রেসপেক্ট। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।